হ্যালো গাইস, ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। আই হোপ সবাই ভালো আছেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, একটি ভালো কন্টেন্টের বৈশিষ্ট্য হচ্ছে সেই কন্টেন্টের ভয়েস কোয়ালিটি কত ভালো। আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমার বাসার ছাদে। তো আশেপাশে অনেক ধরনের নয়েজ আসছে, অনেক শব্দ হচ্ছে। পাশেই হচ্ছে একটি রাস্তা, সেই রাস্তায় অনেক ধরনের গাড়ি চলছে, সেই গাড়ির হর্নের শব্দ আসছে, সাথে আমার ভয়েসটিও আসছে। বিভিন্ন নয়েজের সাথে আমার ভয়েসটি হয়তো ভালো লাগছে না। যদি আমার ভয়েসটি আরও ক্রিস্টাল ক্লিয়ার হতো তাহলে এই ভিডিওটি আরও ভালো লাগতো। তো যাই হোক, আমি আজকে কথা বলছি একটি ওয়্যারলেস মাইক সম্পর্কে। কন্টেন্ট ক্রিয়েটের জন্য একটি ভালো মাইক্রোফোন প্রয়োজন। তো ভিউয়ার্স, চলুন আপনাদের নিয়ে আমি এখন যাব যমুনা ফিউচার পার্কে এবং সেখান থেকে একটি মাইক্রোফোন কিনবো। তো চলুন দেখি কন্টেন্ট ক্রিয়েটের জন্য কোন মাইক্রোফোনটি কেনা যায়। টাইপ সি 24 দুটা হচ্ছে আপনার চার্জিং কেবল এবং হচ্ছে আপনার ক্যামেরা কেবল। যারা ডিএসএলআর ইউজ করে তাদের জন্য এটা হচ্ছে রিসিভার, চার্জিং ডঙ্গল, মাইক্রোফোন, এটা হচ্ছে মাইক্রোফোন। এটা তো ম্যাগনেটিক না? ম্যাগনেটিক এবং ক্লিপ দুইটাই আছে। এটা হচ্ছে রিসিভার। এটা হচ্ছে রিসিভার। এটা ইয়ে করে কীভাবে দেখা দিচ্ছি, এটা হচ্ছে উইন্ডশিল্ড। টাইপ সি আপডেট ডিভাইসের জন্য বানায়, টাইপ সি তো। হ্যালো গাইস, আমি এখন কথা বলছি DJI মাইক মিনি। এটা হচ্ছে সিঙ্গেল ট্রান্সমিশন আর সিঙ্গেল রিসিভার। তো আমি এটা নিয়েছি। আপনার দোকানের নামটা হচ্ছে MS ইন্টারন্যাশনাল না? আর দোকান নাম্বারটা কত? যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এর 23A। দোকানের নাম হচ্ছে MS ইন্টারন্যাশনাল। তো আর আমার এটার প্রাইস কত পড়েছে এটা আমি আপনাদেরকে বলে দেবো। এটা আমি এখন বললাম না, কারণ এই দামটা ওঠানামা করে। তো যাদের প্রয়োজন আপনারা চলে আসতে পারেন এই যমুনা ফিউচার পার্কের এই MS ইন্টারন্যাশনালে। তো আমি এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে আমি দেখছি সাউন্ডটা কেমন আসে। সিঙ্গেল প্রেস না? গাইস, এখন শুনতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন মোডে। আপনারা বুঝতে পারছেন যে সাউন্ডটা কেমন আসছে। আশেপাশে কিন্তু অনেক সাউন্ড আছে, প্লাস এখানে ফ্যানের বাতাসও আসতেছে। তো আশা করি আপনারা অলরেডি বুঝে গেছেন যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন। গাইস, চলে আসলাম আবার আমার বাসার ছাদে। তো এখন শুনতে পাচ্ছেন আমার এই শব্দটি কেমন আসছে, অর্থাৎ আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, অনেক গাড়ির হর্ন বাজছে এবং অনেক ধরনের শব্দ হচ্ছে।
এখানে পাশেই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেখানেও শব্দ হচ্ছে। তো এখন ভয়েসটি হয়তো একটু ভালো লাগছে আগের থেকে, অর্থাৎ আমার এই ভিডিও শ্যুট হচ্ছে আইফোন 17 প্রো ম্যাক্স দিয়ে। তো ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে কেমন শব্দ আসে সেটাও শুনতে পেয়েছেন। আর এখন DJI মাইক মিনি ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে কেমন শব্দ আসছে সেটাও শুনতে পাচ্ছেন। তো এখন আমি নয়েজ রিডাকশন মোডটি অন করব, দেখব শব্দটি কেমন আসছে। তো গাইস, এখন নয়েজ রিডাকশন মোডটি অন হয়ে গিয়েছে, আর এখন শুনতে পাচ্ছেন শব্দটি কেমন আসছে। তা আমি দূরে যাই, দেখতে পাচ্ছেন আমি একেবারে আমাদের বিল্ডিংয়ের শেষ প্রান্তে চলে আসছি। তো এখান থেকে শব্দটি কেমন আসছে, আমি অলমোস্ট আছি মিনিমাম আমার ফোন থেকে 5 মিটার দূরে, আর এখানে অনেক শব্দ হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন শব্দ কেমন আসছে। তো আশা করি এখন থেকে ফোনের যে ভিডিও শ্যুটগুলো করা হবে সেই ভিডিওতে DJI মাইক মিনি এর এই শব্দটি পাবেন। এই DJI মাইক মিনিটি কত নিয়েছে সেটা আমি বলে দিচ্ছি। আমি একটি ট্রান্সমিটার এবং একটি রিসিভার নিয়েছি, আমার খরচ হয়েছে 7,500 টাকা। তো গাইস, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল পলাশ ব্লগস বিডির সাথে থাকবেন। ধন্যবাদ।